গুগলে গিয়ে সার্চ করে লেখো www.myinstants.com গিয়ে ইন্টার বাটনে প্রেস করলেই এখানে হচ্ছে প্রথমে যে লেখা আছে myinstant.com, এখানে একবার চাপ দিলেই এখানে তোমরা গুগলের সব ধরনের মানে ট্রেন্ডিং যেগুলো সাউন্ড ইফেক্ট আছে সবগুলোই পেয়ে যাবে এবং বিভিন্ন ফরম্যাটে ডাউনলোড করে নিতে পারবে। যেমন একটা শোনাচ্ছি আমি তোমাদের, সেটা হচ্ছে এই যে এখানে সব ধরনের ফরম্যাট দেওয়া আছে, দরকার পড়লে শেয়ারও করতে পারবে। তারপর হচ্ছে অ্যাড মাই সাউন্ড বোর্ডতে যেতে পারবে, তো কপি লিঙ্ক করতে পারবে। এই যে এখানে ডাউনলোড MP3 বিভিন্ন ফরম্যাটে ডাউনলোড করতে পারবে। তোমাদের ভিডিওগুলোতে এই সাউন্ডগুলো ব্যবহার করলে ব্যাপক পরিমাণে ভাইরাল হবে। আরও সাউন্ড আছে, অনেকগুলো সাউন্ড। Oh shit, not good. হাজার হাজার সাউন্ড আছে, হাজার হাজার সাউন্ড ইফেক্ট। এই ইফেক্টগুলো ভিডিওতে ব্যবহার করলে ভিডিও ব্যাপক পরিমাণে ভাইরাল হবে। তো তাড়াতাড়ি যাও, গিয়ে হচ্ছে গুগলে সার্চ করো, এই যে লেখা আছে myinstant.com, আর এরকম ব্যাপক পরিমাণে ভাইরাল যে সাউন্ড ইফেক্টগুলো সেগুলো নিয়ে নাও। কিবোর্ডের সাউন্ড। Доброе утро, Майк. Почему тут так воняет? Это я пукнул. Данная манипуляция называется пердуляция. Допустим... তো ঠিক আছে, আমি তাহলে দেখিয়ে দিলাম www.myinstant.com, গুগলে গিয়ে সার্চ করলেই তোমরা এটা পেয়ে যাবে এবং সাউন্ডগুলো ব্যবহার করে তোমাদের ভিডিওগুলোকে খুব ভালো পরিমাণে ভাইরাল করতে পারবে। তাড়াতাড়ি যাও, গুগলে সার্চ করো, দেখো, আর এগুলো লুপে নাও।